গুড ইভিনিং ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা এক্সারসাইজ যেটা ব্যাক মাসেলসকে খুব তাড়াতাড়ি চওড়া বানাতে সাহায্য করে যাদের ব্যাক মাসেলস খুব উইক বা অতটা চওড়া নয় বা ঠিক করে কন্ট্রাক্ট করে করতে পারো না তারা এই এক্সারসাইজগুলো ওয়ান মান্থ অবশ্যই ফলো করে দেখতে পারো যেভাবে আমি বলবো তাহলে নিশ্চয়ই রেজাল্ট পাবে তো দেখো ফার্স্ট এক্সারসাইজটা আমি যেটা করছি সেটা হলো ল্যাট পুল ডাউন এই এক্সারসাইজটা করার সময় যতটা সম্ভব ব্যাকটাকে আর্চ রেখে রডটাকে মিনিমাম চিন অফ পুল করতে হবে রিপিটেশন করতে হবে ১৫ থেকে ১২টা আর সেটস হবে তিন থেকে চার সেটস বাট ওয়েট থাকবে অ্যাজ পার ইয়োর ক্যাপাসিটি বেশি হাই লোডিংয়ে যাবে না তারপরের এক্সারসাইজটা হলো বেন্ডওভার কেবল রো এটা করার সময় স্পাইনটাকে স্ট্রেট রাখতে হবে আর বারটাকে মিড অ্যাবডমেন এর কাছাকাছি পুল করতে হবে এলবো ক্লোজ করে ব্যাকটাকে যতটা কন্ট্রাক্ট করে করতে পারবে ততটাই ব্যাক মাসেলসগুলোকে ইনভলভ করতে পারবে মিনিমাম পনেরো থেকে ১২টা রেপস করে তিন থেকে চার সেট করতেই হবে এই এক্সারসাইজটা যখন করবে তখন চেষ্টা করবে এলবোটা ক্লোজ রাখার আর ব্যাক মাসেলসকে যতটা কন্ট্রাক্ট করা যায় আর ওয়েট নেবে অ্যাসপারিওর ক্যাপাসিটি যাতে পনেরোটা রেপস কন কমপ্লিট করতে পারো এর পরের এক্সারসাইজটা ভিবার সিটেড্রো এই এক্সারসাইজটা করার সময়ও তোমাদের খেয়াল রাখতে হবে যাতে ব্যাকটা আর্চ থাকে আর এলবো ক্লোজ করে যতটা পারো ব্যাক মাসেলসকে কন্ট্রাক্ট করতে পারো ব্যাকের এটা খুবই এফেক্টিভ এক্সারসাইজ এই এক্সারসাইজটা করার সময় রিপিটেশন রাখবে পনেরো থেকে বারোটা আর সেটস হবে তিন থেকে চারটে নেক্সট এক্সারসাইজটা হলো স্ট্রেট পুল পুলডাউন এই এক্সারসাইজটা করার সময় ব্যাকটাকে স্ট্রেট রাখতে হবে এলবো যতটা পারো ক্লোজ রেখে ব্যাকটা ব্যাকের মাসেলসগুলোকে কন্ট্রাক্ট করতে হবে আর স্লো রিলিজ করতে হবে যাতে ব্যাকের প্রত্যেক কটা মাসেলস ইনভলভ হয় এটা ব্যাকের ওয়ান অফ দ্য বেস্ট আইসোলেশন মুভমেন্ট আর লাস্ট এক্সারসাইজ হলো ওয়ান হ্যান্ড ডাম্বেল রো এটাও ওভারঅল ব্যাককে ওয়াইডার আর থিকার করতে খুব হেল্প করে এই এক্সারসাইজটা করার সময় এলবোর অ্যাঙ্গেল থাকবে নাইনটি ডিগ্রি এবং এলবোটা ক্লোজ রেখে ব্যাক মাসেলসটা কন্ট্র্যাক্ট করবে এবং ফুল রেঞ্জ অফ মোশানে পুল অ্যান্ড রিলিজ করবে তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্প করবে থ্যাংক ইউ অ্যান্ড গুড নাইট